तस्मै श्री गुरवे नमः। नमः ओम विष्णुपादाय कृष्ण प्रस्थाय भूतले श्रीमते भक्ति वेदांत स्वामिने इति नामिने। नमस्ते सारस्वती देवे गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्य देशतारिणी वंशाकल्पतरुभश्च कृपासिन्धुभ्यो च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। जया श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि श्री गौर भक्त वृंद। हरे कृष्ण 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 हरे हरे, हरे राम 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 हरे हरे। मुखं करोति वाचालं पंगुलं हयतगिरिं यत्कृपातमहं वंदे परमानंदमाधवं श्रीगुरुदिनतरिणं श्रीचैतन्यईश्वरं। नमः ओं विष्णुपादाय कृष्णप्रेष्ठाय भूतले श्रीमते जयपतकाशवन्दिते नाम। गीता महात्म्य। गीताध्ययन शीलस्य प्राणायाम परस्य च नैव सन्ति हि पापानि पूर्वजन्म कृतानि च। मलनिर्मार्जनं पुंसां जलस्नानं दिने दिने सकृत् गीतां वसिस्नानं संसारमलनाशनं। गीता सुगीता कर्तव्या किं मनै शास्त्र विस्तरै जा स्वयं पद्मनाभस्य मुख पद्माद्विनिश्रितां। भारतामृत सर्वस्वं विष्णुभक्त्राद्विनिश्रितं पिता गंगोदकं पीत्वा पुनर्जन्म न विद्यते। सर्वोपनिषद गावो दुग्धा गोपालनंदन पार्थवश्च सुधीर्भक्ता दुग्धं गीतामृतं महत्। एकं शास्त्रं देवकी पुत्र गीतां एक देव देवकी पुत्र एव एक मंत्रस्तस्य नामानि जाने कर्म पिकम तस्य देवस्य सेवा। हरे कृष्णा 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 हरे हरे, हरे राम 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 हरे हरे। हमारा आज के श्रीमद् भागवत गीता द्वादश अध्याय थे श्रवण करब। ये द्वादश अध्याय भगवान भक्ति जोग संपर्क वर्णन कर द्वादश अध्याय पंचम श्लोक नंबर पंचम पांच। ओम नमः भगवते वासुदेवाय। ओम नमः भगवते वासुदेवाय। ओम नमः भगवते वासुदेवाय। क्लेशोधिकतरं तेषाम् अव्यक्त आसक्त चेतसं अव्यक्ता हि गतिर्दुःखं देहावद्भि अवाप्यते। जादेर मन भगवानेर अव्यक्त निर्विशेष रूपेर प्रति आसक्त तादेर क्लेश अधिकतर। कारण अव्यक्तर उपासनार फले देहधारी जीव देर केवल दुख ही लाभ है ठाके। तो भगवान कृष्ण पूर्व पूर्व श्लोक बोलें कि भावे आमार साकार स्वरूप उपासना करा हच्छे श्रेष्ठ निराकार स्वरूप। तापर बोलचन जे निराकार स्वरूप उपासना कर ले तारा शेष आमाके ही पावे। तो जे आमाके ही पावे ताहले आमरा केन साकार स्वरूप के श्रेष्ठ बोले मने करछि। निराकार स्वरूप उपासना है कि समस्या आछे तो सेटा श्लोक नंबर पांच ते वर्णना कराहै छे। इस श्लोक वर्णना कराहै छे केन निराकार उपासना निकृष्ट। तो एक तो बला है निराकार उपासना इस श्लोक बला है क्लेश अधिक जरा अव्यक्त आसक्त चेतसं जादे चित्त अव्यक्त स्वरूप प्रति आसक्त निर्वेश स्वरूप प्रति आसक्त तो तादर क्लेश अधिक क्लेश अधिक तरते अधिक क्लेश
যারা সাকার স্বরূপে প্রতি আসক্ত তাদেরও ক্লেশ আছে, কিন্তু এটা আরো অধিক ক্লেশ। আসলে সাকার স্বরূপে ভজনা করলে ভগবান প্রতি মনকে নিবিষ্ট করা সহজ হয়। যদি নিরাকার হয়, নির্বিশেষ হয়, অনির্দেশ্য হয়, তো কাতে মনকে নিবিষ্ট করবে? দেহধারী মানুষ অনাদিকাল থেকে দেহ ধারণ করে আছে, সে একটা অনির্দেশ্য নির্বিশেষ অব্যক্ত বস্তু কি করে ধ্যান করতে পারে? তারা বহু কঠিন। তার ভগবানের স্বরূপকে, সাকার স্বরূপকে, এত সুন্দর মাধুর্য মন্ডিত স্বরূপকে ধ্যান করতে করতে মন এদিক ওদিকে চলে আছে, তো নিরাকার স্বরূপে সে কি করে মনকে নিবিষ্ট করতে পারবে? তো বলা আছে অব্যক্ত আসক্ত চেতসা। তাই যারা ব্রহ্ম উপলব্ধি করতে চায়, নিরাকার ব্রহ্ম অব্যক্ত, তাদেরকে এটি পেতে হলে বহু দুঃখ দিয়ে যেতে হয়। সেটার একটা গুণ রূপ প্রকাশ নাই, তাকে পাওয়াটা অত সহজ নয়। তারপরে এইটা তো এই শ্লোকে বলা হয়েছে। তার আরেকটা জিনিস, ভক্ত সঙ্গে ভগবানের সম্পর্ক হচ্ছে প্রেমময় সম্পর্ক। যদি পরম ব্রহ্মে সে নিরাকার স্বরূপকে লাভ করে, সে প্রেমময় সম্পর্ক স্থাপন হবে কি করে? আর জীবের আসল স্বরূপ হচ্ছে সে সত্যি আনন্দময়। তো প্রেম থেকে আনন্দ আসবে, তো আনন্দ আসতে হলে প্রেম দরকার, প্রেম করতে হলে একটা আকার দরকার। নিরাকার স্বরূপের সঙ্গে সেই প্রেম ভাব বা প্রেমময় সম্পর্ক স্থাপন বা ভাবের আদান প্রদান তো করা যায় না। সেজন্য বলা হচ্ছে দেহধারী মানুষের জন্য দেহ দুঃখ এই বহু কঠিন দুঃখ। আমাদের যে ইন্দ্রিয় গুলি রয়েছে, তাদের সে শক্তি আছে জ্ঞান, শব্দের জ্ঞান, শব্দ আছে, শব্দ যে গুণ যার মধ্যে নেই, তাকে সে কি করে ইন্দ্রিয় দিয়ে অনুভব করতে পারে? তো ইন্দ্রিয় কার্যকলাপকে খুব পুরো বন্ধ করতে চাহতা নিরাকারবাদী। যারা সাকারবাদী, আমার ভগবানের ভক্ত, আমার ইন্দ্রিয় কার্যকলাপকে বন্ধ করি না, আমার ইন্দ্রিয় কার্যকলাপকে জড় ভৌতিক থেকে ভগবান দিকে লাগাই। যারা নিরাকারবাদী তাদের লাগাবে কি করে? তাদের চক্ষু, তাদের কর্ণ, নাসিকা নিরাকার ব্রহ্মের সঙ্গে যুক্ত করবে বা কি করে? তাদের রূপ নেই, তাদের গন্ধ নাই, তাদের গুণ নেই, করবে কি করে? তাই তাদের কি করতে হবে? না, ইন্দ্রিয়কে সম্পূর্ণরূপে রুদ্ধ করতে হবে, ভগবান দিকে নেই কি বিষয়ের দিকে নেই, এটা সম্পূর্ণ অসম্ভব, বহুত কঠিন। ঠিক যদি নদীকে আমার বন্ধ করি, সেটা কোন দিন সবসময় নিচের দিকে দৌড়াবে, সমুদ্রের দিকে দৌড়াবে? সেজন্য ভাগবত বর্ণনা করা আছে, তো ভগবান কি করে? তৎপাদ পঙ্কজ পলাশ বিলাস ভক্ত্যা ক্রমাশয়ম গতিতম উদ্গ্রথয়ন্তি সন্তা। তো ভগবানের ভক্তরা কি করে? সব সময় ভগবানের চরণ কমলে তারা সেবায় নিযুক্ত থাকে। তাদের ভক্তি, তাদের চিত্ত ভগবানের দিব্য সাকার স্বরূপ প্রতি যুক্ত করার ফলে তারা সমস্ত প্রকারের কর্মবন্ধন থেকে মুক্ত হতে পারে। কর্মাশয়ম গতিতম উদ্গ্রথয়ন্তি সন্তা, কর্মাশয়ম কর্মবন্ধন থেকে তারা ছেদন করতে পারে,
তো এই কর্মকাণ্ড থেকে মুক্তি পাওয়া বড় কঠিন, তাই যারা অভক্ত কারা এই জ্ঞানী আর যোগী, তারা যদিও তাদের ইন্দ্র তৃপ্তিকে বন্ধ করতে চেষ্টা করে তারা পারবে না, পারে না। ইন্দ্র তৃপ্তিকে ভক্তরা চেষ্টা করে কি হবে, এটা গীতায় বলছেন, রসবর্জন রসপ্রিয় পরম দুষ্ট নিবর্তন্তে। ইন্দ্রিয়দেরকে ভগবত ভক্তিমূলক সেবা নিযুক্ত করে যখন ত্রিগুণাতীত শুদ্ধ পবিত্র রস আস্বাদন করা যাবে ইন্দ্র দিয়ে, তখন সে নিকৃষ্ট রসকে পরিত্যাগ করবে। কিন্তু যারা নির্বিশেষবাদী নিরাকারবাদী তাদের এই সুযোগটা নেই। তো এইটা সেজন্য ভাগবত এটা বলা আছে যে এই ভবসাগরকে অতিক্রম করা বহুত কঠিন। কুচ্ছ্র মহানিহ ভবার্ণবম অপ্লবেশম। তো এখানে এই ভবসাগরকে অতিক্রম করা বহুত কঠিন, পুনশ্চ তার মধ্যে বিভিন্ন প্রকারের সমুদ্র যেরকম তিমিঙ্গল আছে সেরকম বিভিন্ন প্রকার বিপদ, যারা অভক্ত তারা কঠোর তপস্যা করে উচ্চ সাধনা করে এই ভবসাগরকে অতিক্রম করবার জন্য। কিন্তু আমরা রেকমেন্ড করছি, অনুমোদন করছি যে যে তোমরা শুধু ভগবানের কমলের আশ্রয় না, এই ভগবানের চরল কমল আশ্রয় হচ্ছে ভবার্ণব অতিক্রম করবার জন্য এক নৌকা স্বরূপ। এই ভবসাগরে অতিক্রম করা দুসাধ্য, কিন্তু ভগবানের চরণ কমলে আশ্রয় নিলে কি হবে, সেটা সহজে এই বিপদ সংগল ভবসাগরে অতিক্রম করতে পারবে। সমাশ্রিতা যে পদ পল্লব প্লবং মহৎ পদং পুণ্য যশ মুরারে ভবাম্বুতি বস্ত্র পদং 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 তদ বিপদং না তেষাং। এই ভবসাগর পদম পদম তদ বিপদং কিন্তু না তেষাং, তাদের জন্য নয়। তাদের জন্য সমাশ্রয়া যে পদ পল্লব প্লবং পং মহৎ পদং পুণ্য যশ মুরারে, যারা মুরারি ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমলে সমাশ্রিত সম্যক রূপে আশ্রিত হয়েছে, তাদের জন্য ভবাম্বুদি বৎসপদং। এই ভবসাগর এটি বাছুরের চরণ চিহ্নের মতন হয়ে যাবে, সে অনায়াস অতিক্রম করে চলে যাবে। তো এমনকি তারা নিরাকার ব্রহ্মের উপাসনা করে, নিরাকার ব্রহ্মকে পেতে হলো একটু ভক্তি মিশ্র করতে হবে। কেন ভক্তি মিশ্র, আমার আগে অনেকবার শুনেছি, একটু ভক্তি না মিশালে কর্ম কর্মের ফল দেবে না, জ্ঞান জ্ঞানের ফল দেবে না, ধ্যান ধ্যানের ফল দেবে না। তাই যদি একটু ভক্তি মিশ্রিত না হয় তাহলে তারা ব্রহ্মকে নিরাকার ব্রহ্মকে পায় না। তেষাম অসুখ ক্লেশ লেব শিষ্যতে নান্যত যথা স্থূল তুষাবখাতি না। যেরকম তুষকে কুটালে তাদের কোন চাল থাকে না, পরিশ্রম বিফল হয়, ঠিক সেইরকম এদের কি হয়, শুধু কষ্টটাই হয়ে থাকে। তো সেই জন্য বলা আছে যে নিরাকার উপাসনা খুব কষ্ট, অব্যক্ত হয় গতির দুঃখ, বল না আরে এর গতি ভালো নেই। সেখানে গতি মানে যদি দেখ আর একটা রকম বলা যেতে পারে, তাহলে নিরাকার ব্রহ্মটা পাবে, সেখানে গিয়ে ব্রহ্মানন্দ পাবে, সেখানে প্রেমানন্দ নাই,
সেখানে শিবানন্দ নাই। আর ব্রহ্মানন্দটা কি? ব্রহ্মানন্দটা কোনো আনন্দই নয়। তাহলে কি সেটা? সেটা হচ্ছে জড় দুঃখের অনুপস্থিত রূপক আনন্দ, তাকে বলা হচ্ছে ব্রহ্মানন্দ। সাকার স্বরূপে প্রেমানন্দ আছে, শিবানন্দ আছে, এগুলো দেখতে হবে। এরকম বিভিন্ন কারণে করা হয়েছে না, এই নিরাকার উপাসনাকে নিরাশ করা হয়েছে বা নিকৃষ্ট বলে মনে করা হয়েছে। এখানে এই আগের শ্লোকে ভগবান বলেছেন, অক্ষরম অনির্দেশম ব্যক্তম সর্বত্রগম অচিন্তম কুটস্থম, তারপরে কুটস্থম অচলম ধ্রুবম, অতগুলি শব্দ ব্যবহার করা হয়েছে। সে ভগবানকে সেই প্রকার নিরাকার স্বরূপকে কি করে পাবে? শ্রুতিও বলছে, চৈতন্য উপনিষদে বলা হয়েছে, শ্রুতি বলছে, যত বাচ নিবর্তন্তে অপ্রাপ্য মনসা সহ তাকে না পে মন এবং বাক্য ফিরে আসে। মন বাক্যের দ্বারা তাকে পাওয়া যায় না। তাকে পাওয়া যায় না, সে নিরাকার ব্রহ্মকে পাওয়া যায়। তো এইভাবে ভগবান এই শ্লোকের মাধ্যমে নিরাকার উপাসনাকে কি করেছেন? নিকৃষ্ট বলে বর্ণনা করেছে। তো এই ব্যাপার নিয়ে আমাদের যারা নিরাকারবাদী রয়েছে তারা বিভিন্ন রকমের ব্যাখ্যা দিয়ে থাকে। কিভাবে? সেজন্য বলা হচ্ছে মায়াবাদী কৃষ্ণ অপরাধী। তো এইটাই পার্থক্য জ্ঞানযোগী আর ভক্তিযোগীর মধ্যে। পার্থক্য হচ্ছে ভক্তিযোগী সহজে তার সে পন্থা অবলম্বন করতে পারবে, তার জীবনের আরাধ্য লক্ষ্য পরম বস্তুকে লাভ করতে পারবে, ভগবানকে লাভ করতে পারবে ঠিক সময়ে, সেরকম ভয় নাই। আর অন্যদিকে দেখা আছে জ্ঞানযোগীরা অভ্যাস করছে, তো তারা সে অব্যক্তর উপরে মনকে স্থির করবে, তো সেটা অভ্যাস করতে হলে বহু কঠিন। তো এইভাবে বর্ণনা করা হলো। তো সেজন্য ভগবান বলছেন যে তার থেকে ভালো সমস্ত কর্ম আমাকে অর্পণ করে আমাতে মনকে নিবিষ্ট করতে হবে। যেহেতু সর্বাণী কর্মাণি মহি সন্ন্যাস্য মৎপরা অনন্যান এব যোগেন মাং ধায়ন্ত উপাসতে তেষাম অহম সম্মুধাতাম মুক্ত সংসার সাগরাত ভবামি ন চিরাৎ পার্থ ময়া পেশিত চেতসাং। যারা সমস্ত কর্ম আমাতে অর্পণ করে, মৎপরায়ণ হয়, অনন্য ভক্তি যোগের দ্বারা আমার ধ্যান করে উপাসনা করে, হে পার্থ আমাতে আবিষ্ট চিত্ত সেই সমস্ত ভক্তদের আমি মৃত্যু সংসার সাগর থেকে অচিরেই উদ্ধার করি। এখানে একটা ইন্টারেস্টিং জিনিস আছে, ভগবান বলছেন যে আমি তাকে উদ্ধার করি। একদিকে নিরাকারবাদী মায়াবাদী তাদেরকে ভগবান উদ্ধার করে না, তারা নিজের চেষ্টায় ভবসাগরকে অতিক্রম করতে চেষ্টা করে নিজের বলে, ভগবান থেকে সাহায্য পায়। দেখো, কেউ একটা সমুদ্রকে নিজের চেষ্টায় পার হতে চেষ্টা করবে, আর একজন কেউ কারোর সাহায্য পাবে, কোনটা ভালো? সেখানে ভগবান বলছেন যে আমি উদ্ধার করে দেবো,
কিন্তু নিরাকার ব্রহ্ম উপাসনে ভগবান এসে উদ্ধার করবে সেটা বলছে। তাই তিনি বলছেন যেহেতু সর্বাণি কর্মাণি, যে সমস্ত কর্ম মই সন্ন্যাস, সমস্ত কর্ম আমাকে সমর্পণ করে দেবে আর মৎপর হয়ে যাবে। হ্যাঁ, মৎপর মৎচিত মৎগত প্রাণ যেরকম বলা যায়, মৎপর তারা মৎপরায়ণ হবে, অর্থাৎ আমাতে চিত্তকে নিবিষ্ট করবে। অনন্য না এব যোগ, না এই অনন্য যোগটি কি? অনন্য যোগ হচ্ছে অনন্য ভক্তি যোগ, কেবলা ভক্তি যোগ, শুদ্ধ ভক্তি যোগ। এই যোগটা কি যোগ? না ভক্তি যোগ, যেটা ভক্তি শব্দটা এখানে ব্যবহার করা হয় না। আমাদের আচার্য বুঝে বলছেন অনন্য না এব যোগের মানে অনন্য ভক্তি করে মাং ধ্যান তো উপাসতে, তারা আমার ধ্যান করবে আর উপাসনা করবে। ধ্যান করবে নিরাকার নির্বিশেষ অনির্দেশ্য অচিন্তকে, ধ্যান করবে কি করে? কিন্তু আমাকে ধ্যান করতে পারবে, তো ধ্যান করলে কি হবে? না আমি ওদেরকে উদ্ধার করব। তেষাম অহম সমুদ্ধর্তাম মৃত্যু সংসার সাগর, মৃত্যু সংসার সাগর থেকে আমি উদ্ধার করব। আমি উদ্ধার কর চিত্ত আমাতে অবিষ্ট হয়েছে, আমি ওদের কি করব? না ওদেরকে আমি এই সমৃদ্ধ সংসার থেকে পার করে দেব। কত সুন্দর আশ্বাসমূলক কথা ভগবান শ্রীকৃষ্ণ বলছেন। যারা মূর্খ তারা বলছে না না না, যারা কোনো কিছু পারে না তারা ভক্তি করে, ভক্তি ভাবপ্রবণতার কথা। ভগবান নিজে ভক্তির মহিমা বর্ণনা করছেন, অনন্য ভক্তি, যে আমি ওদেরকে উদ্ধার করবো। তো ভগবান যদি ভক্তি করলে আমরা ভবসাগরে উদ্ধার, আমরা ভগবানের কথা চিন্তা করব, ভগবান আমাদের কথা চিন্তা কর। ভগবান বলছেন তুমি আমার চিন্তায় আমার ভজনে মগ্ন থাক, যোগক্ষম বাহামি তেষাংশ, যোগক্ষম বাহামি হম, আমি যেটা নেই সেটা দিব, যেটা আছে সেটা সুরক্ষা। অনন্য চিন্তন্ত মাং যে জন পর্যপাসতে, অনন্য ভক্তি এখানে বলা আছে, অনন্য চিন্তন্ত মাং যে জন পর্যপাসতে, অন্য কোনো কিছু চিন্তা না করে আমার উপাসনা করবে। অনন্য চিন্তন্ত মাং যে জন পর্যপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষম বাহাম্যম, আমি যেটা নেই সেটা দিব, যেটা আছে সেটা সুরক্ষা করো। ঠিক আছে, ভক্ত তারা জ্ঞান ব্যক্তি রেখে এই সংসার থেকে মুক্তি পেয়ে যায়। সংসার থেকে মুক্তি পাওয়া এখানে বলছে ভবাম, এখানে যে বলে তেষাম সমুদ্রতম মৃত্যু সংসার সাগর, মৃত্যু সংসার থেকে উদ্ধার করব, এটা তো ভক্তের লক্ষণই নাই। মৃত্যু সংসার থেকে উদ্ধার ভক্তের লক্ষ্যই নাই, বরং ভক্ত চাই মম জন্মনে জন্মনেশ্বরে, আমি বারম্বার জন্ম হই কিন্তু আপনার চরণ কমলে যেন শুদ্ধ ভক্তি তাই। ভক্ত ভব এই ভৌতিক ভয় পায় না, স্বর্গে নরকে অপবর্গে সবই তুল্যার্থ দর্শন, নারায়ণ পরাভক্ত কুতস্থ না বিভ্রতি, নারায়ণ পরায়ণ যারা ভক্ত তারা কখন কোথায় ভয় পায় না। স্বর্গে নরকে অপবর্গে সবই তুল্যার্থ দর্শন, স্বর্গ হোক নর্গ হোক মুক্তি হোক, তো যারা নিরাকার বাদী তারা ভয় পায়, তারা দেহ দেখলে ভয় পায়। তো যারা কেবল ভক্ত অনন্য ভক্তি করে তাদের কোন জ্ঞান দরকার নেই, তারা এমনি অনায়াসে সংসার বন্ধন থেকে মুক্তি লাভ করে। সন্ন্যাস মানে ত্যাগ,
তারা সবকিছু পরিত্যাগ করে একমাত্র অনন্য ভাব, অনন্য না যোগে না কর্ম জ্ঞান তপস্যা ধ্যান কোনো কিছু নেই, এজন্য ভাগবতে বর্ণনা করা হয়েছে এই বিষয়ে একাদশ স্কন্ধে। যত কর্মভীর যত তপস্যা জ্ঞান বৈরাগ্য তত যোগে না দান ধর্মে না শ্রেয়ভি এতৈরপি সর্বম মদভক্তি যোগে না মদভক্ত লভতে অঞ্জসা। মদভক্তি যোগে না আমার ভক্তি যোগের মাধ্যমে আমার ভক্ত পেয়ে যাবে, কি পাবে না কর্মের দ্বারা তপস্যার দ্বারা জ্ঞানের দ্বারা বৈরাগ্যের দ্বারা যোগ্যের দ্বারা দানের দ্বারা ধর্মের দ্বারা, যে সমস্ত শ্রী পাওয়া যাবে সবকিছু এমনি পাবে। স্বর্গ অপবর্গ মত ধাম কিঞ্চিত যদি বা বাঞ্ছতি, আমার ভক্ত লোক চায় না, যদি কোনো সময় চায় যে স্বর্গ মুক্তি আমার ধাম এগুলো এমনি পাবে। যত কর্মভীর যত তপস্যা জ্ঞান বৈরাগ্য যোগেন দান ধর্মেন শ্রেয়ভীর এতৈরপি সর্বম মদভক্তি যোগেন মদভক্ত লভতে অঞ্জসা। স্বর্গ অপবর্গম মদ ধামম কথঞ্চিত যদি বাঞ্ছতি, কোন সময় যে আমার ভক্ত চায়ও সেটা সে এমনি পাবে, ভক্তি করলে এগুলো এমনি পাবে, এগুলো সব বর্ণনা করা হয়েছে ভাগবতে। মুখ্য ধর্ম নারায়ণ নারায়ণীয়তে নারায়ণী অংশ সেটা বর্ণনা করা হয়েছে কি জিনিস, যে মানুষের চারি পুরুষার্থ হয়েছে, পুরুষার্থ চতুষ্টয়, যে বই সাধনম সম্পত্তি পুরুষার্থ চতুষ্টয় তয়া বিনা তদ আপনোতি নর নারায়ণ শ্রেয়। এই যে মানুষ জীবনের চারটি লক্ষ্য চারি পুরুষার্থ রয়েছে, সে চারি পুরুষার্থ বিভিন্ন সাধনার দ্বারা লাভ করা যায়, কিন্তু সে সমস্ত সাধনার ব্যতিরেকে চেষ্টা না করেও নারায়ণ আশ্রয় মানুষ নর নারায়ণ আশ্রয় আপনতি, মানুষ আপনতি লাভ করবে যদি নারায়ণের আশ্রয় নিয়ে সেগুলি লাভ করবে। এভাবে তারা মায়াবাদী জ্ঞানী তাদের লক্ষ্য রয়েছে সংসার বন্ধন থেকে মুক্তি পাওয়া, কিন্তু ভক্ত সে অনায়াসে সংসার বন্ধন থেকে মুক্তি পাবে শুধু ভক্তির মাধ্যমে। এইভাবেই ভগবান বুঝাচ্ছেন তেষাম অহম সমুদ্রতম মৃত্যু সংসার সাগরাত ভবামি না চিরাত পার্থ, আমি অচিরেতেই তো সেজন্য অনন্য এব যোগেন মাং ধায়ন্ত উপাসতে, অনন্য ভক্তি যোগের মাধ্যমে আমার ধ্যানকে উপাসনা করবে। সেজন্য ভগবান বললেন ময়েব মন আধস্য ময়ে বুদ্ধি নিবেশয়া নিবশিষ্যসি ময়েব অত ঊর্ধ্বম না সংশয়। এতে তোমার কোনো সন্দেহ করা উচিত নয়, ময়ি এব মন আধস্য ময়ি মন নিবেশ, আমাতে মনকে সমাহিত কর, আমাতে বুদ্ধিকে অর্পণ কর, ময়ি এব মন আধস্য ময়ি বুদ্ধি নিবেশ আমাদের বুদ্ধি অর্পণ কর, তার ফলে তুমি আমার নিকটে বাস করবে, এতে কোনো সন্দেহ নেই। সে কথা আমরা আগামীকালকে আলোচনা করব যে ভগবান
ধারাবাহিক ভাবে বলছেন যে কিভাবে সাকার স্বরূপের শ্রেষ্ঠতা, সাকার স্বরূপের ভজনার শ্রেষ্ঠ পন্থা ভগবত ভক্তি। ভগবত ভক্তি যে হবে শ্রেষ্ঠ উন্নত স্তরে, এ সবসে ভগবানের চিন্তন থাকে। স্থাবর জঙ্গম দেখে না দেখে তার মূর্তি, সর্বত্র হয় তার ইষ্ট দুষ্কৃতি। যদ যদ ইচ্ছনম, যেখানে যেখানে দৃষ্টিপাত করবে সে তার প্রভুকে দর্শন করতে পারে। এরকম নয় যে কিছু দেখতে পারবে না, রূপ নাই, গুণ নাই, কিছু নেই, দেখতে পারবে না, হ্যাঁ এটা নয়। তো মোটামুটি এভাবে বর্ণনা করা। কোনো প্রশ্ন থাকে আপনারা জিজ্ঞাসা করতে পারেন। এই নিরাকার সাকার এটা একটা বিরাট সমস্যা সারা জগতে, মুসলমান থেকে শুরু করে, খ্রিস্টান থেকে শুরু করে, হিন্দু ধর্মেও এই নিরাকার বাদটা। সেজন্য প্রভুপদ বলা আছে, নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণী। পাশ্চাত্য দেশে না, সারা জগৎটাই নির্বিশেষবাদ আর শূন্যবাদ ভরপুর হয়ে গেছে। শঙ্করাচার্যের নির্বিশেষবাদ, বুদ্ধ দেবের শূন্যবাদ, এই দুটোই জগতে বিরাট বিড়ম্বনা হয়েছে। তাই আমাদেরকে ভগবান কৃষ্ণ যথার্থ শিক্ষা প্রচার প্রসার করে ভগবত গীতার মাধ্যমে মানুষকে এই প্রকারের যে তার অন্ধকার মধ্যে রয়েছে মুক্ত করতে হবে। অধার্মিকরা রয়েছেন, ধার্মিক লোকেরা কর্মকাণ্ডে বদ্ধ রয়েছে, জ্ঞানী লোকেরা মায়াবাদে বদ্ধ রয়েছে, যোগী আসলে তাদের যোগ সাধনে আবদ্ধ হয়ে রয়েছে। সবাই আমাদের বৈষ্ণব আচার্যরা চেষ্টা করছে সমর্থ ভাবে কিভাবে এই সমস্ত, এটা মিথ্যা নয়, কর্মকাণ্ড, জ্ঞানকাণ্ড, ধ্যান মিথ্যা নয়, বুঝলি, ভালো, কিন্তু এইতে আটকে গেলে হবে না। পরম ভালো যেটা, আত্যন্তিক কল্যাণ, তার অন্বেষণ করতে হবে, তাহলে ভালো। মঙ্গলময় কৃষ্ণ বলুন। হরে কৃষ্ণ মহারাজ, দণ্ডবত প্রণাম। এই ৬ নম্বর শ্লোকের শেষ লাইনে অনন্য নৈব যোগেন মাম ধ্যায়ন্ত উপাসতে, অনন্য ভক্তির দ্বারা কি এখানে এই ধ্যায়ন্ত শব্দটার মাধ্যমে সেবা করার কথা বলা হয়েছে? ভগবানকে স্মরণ কর, সবকিছু শেষে ভগবান বলছেন মন মানা ভব মদ ভক্ত মদাজি মাং নমস্কার। আমাদের যত কিছু শ্রবণম কীর্তনম বিষ্ণু স্মরণম, শ্রবণ করবো, শ্রবণ থেকে কীর্তন হবে, কীর্তন থেকে স্মরণ হবে, অন্তে নারায়ণ স্মৃতি। জীবনের চরম লক্ষ্য হচ্ছে ভগবানকে স্মরণ করা, ভক্তি যোগের লক্ষ্য হচ্ছে ভগবানকে মনকে নিবিষ্ট করা। যখন বলা হচ্ছে অন্য কোনো কিছু প্রতি ধ্যান না করে, অন্য কোনো কিছু প্রতি পন্থার প্রতি নজর না দিয়ে, কর্ম জ্ঞান ধ্যান সবকে ছেড়ে ভগবানের উপাসনা, এখানে যে ধ্যান তোমা উপাসনা বলা আছে, এই ধ্যানটা যোগীদের ধ্যানের মতন না। যোগীরা তো যম নিয়ম আসন প্রাণায়াম পরমাত্মার ধ্যান করে, এখানে বলা হচ্ছে যে মাম ধ্যান, আমাকে ধ্যান, নিরাকার ব্রহ্মের ধ্যানের কথা কেন বলা হচ্ছে না, পরমাত্মার ধ্যানের কথা বলা হচ্ছে না? কেন ভক্ত নিরাকার ব্রহ্মের ধ্যান করে না, ভক্ত পরমাত্মার ধ্যান করে না, ভক্ত ভগবানের সাকার স্বরূপের ধ্যান করে? সাকার স্বরূপের ধ্যানের মাধ্যমে তার প্রেমময় ভাবের আদান প্রদান করতে পারে, অথবা করতে পারবে। ঠিক আছে মহারাজ, এরকম বুঝবো ধ্যান তো শব্দটা ভক্তি, ভক্তি যোগের, অনন্য ভক্তি যোগের দ্বারা মনকে নিবিষ্ট করা। ধ্যান মানে ভগবান কৃষ্ণের ধ্যান করা,
ଆମର ଭକ୍ତି ଯୋଗ ମାନେ ବିଭିନ୍ନ ପ୍ରକାର ଭକ୍ତମୂଳକ ସେବା କରା, ଭକ୍ତମୂଳକ ସେବା କରିବା ଶ୍ରବଣମ କୀର୍ତ୍ତନମ ଇତ୍ୟାଦି ସେବା ସେବା କରବ। ଆର ଯେନ ସବ ସମୟ କୃଷ୍ଣ ମତେ ସ୍ମୃତିରେ ଥାକେ, ସବ ସମୟ କୃଷ୍ଣ ରୂପେ ତମର ଧ୍ୟାନ କରିତେ ପାରୁଛି ନା, କୃଷ୍ଣ ଜନ ରାନ୍ନା କରବ, କୃଷ୍ଣ ଜନ ବାଜାର କରବ, କୃଷ୍ଣ କେ କାପଡ ପଡାବ, এরকম করতে করতে কৃষ্ণ আমাদের একমাত্র ধ্যানের বস্তু হয়ে যাবে। জীবাশ্রয় চৈতন্য প্রভু বলুন। আর একটা জিজ্ঞাসা, মায়াবাদীরা কৃষ্ণ কি ভাবে অপরাধী, মানে মায়াবাদীরা কৃষ্ণের সাকার স্বরূপকে মানছেন না বলে? তারা বলে আদতে মূলে পরম ব্রহ্ম হচ্ছে নিরাকার ব্রহ্ম, মায়াবাদ বলে এই জন্য তারা কৃষ্ণ কেউ লীলাকে মায়া বলে, কৃষ্ণকে বলে ভগবানকে বলে নিরাকার ব্রহ্ম সত্যগুণের সংস্পর্শে এসে এই ভগবান হয়েছে, রজগুণের সংস্পর্শে এসে জীবাত্মা হয়েছে, তমগুণের সংস্পর্শে এসে জড় পার্থিব বস্তু হয়েছে, যখন সে গুণ থেকে মুক্ত হবে আবার নিরাকার ব্রহ্ম হয়ে যাবে, সুতরাং তাকে বলে মায়াবাদ। ত্রিগুণাত্মিকা মায়া পরম ব্রহ্মকে গ্রাস করে, এই ভ্রান্ত ধারণা তার আছে, মায়াবাদ বলা। ঠিক আছে, জীবাশ্রয় চৈতন্য প্রভু। ধন্যবাদ মহারাজ, ধন্যবাদ প্রণাম মহারাজ। ওই এই শ্লোকেরই তাৎপর্য ছিল, প্রভুপাদ একটা শ্লোক দিয়েছেন যে যা বই সাধন সম্পত্তি পুরুষার্থ চতুষ্টয়, ও আপনিও বলেছেন যে চার পুরুষার্থ, সেই চার পুরুষার্থ বিষয়ে যদি একটু আলোকপাত করেন মহারাজ। চারি পুরুষার্থ হচ্ছে ধর্ম অর্থ কাম মোক্ষ, বেদ বেদান্ত উপনিষদ পুরাণে জীবনের মানুষ জীবনের লক্ষ্য এই চারটা বর্ণনা করা হয়েছে। তাকে চারি পুরুষার্থ বলা হয়, চতুর্বর্গ বলা হয়। ভৌতিক জগতে মানুষ অধর্ম পাপ কর্ম করে, ইন্দ্রিয় ভোগ করতে চায়, সেখান থেকে তাকে বাঁচাবার জন্য বৈদিক সাহিত্য বলা আছে না তোমরা ইন্দ্রিয় ভোগ করতে চাও ঠিক আছে, তোমরা ধর্ম করে ইন্দ্রিয় ভোগ কর, ধর্মের মাধ্যমে অর্থ উপার্জন কর, অর্থের মাধ্যমে কামনা চরিতার্থ কর, তারপরে বুঝতে পারবে এই সমস্ত কামনা চরিতার্থ করতে বেকার জিনিস, পুনঃচর্বিত চর্বনানাং, তাই তখন সে কি করবে না মুক্তির চেষ্টা করবে। এটা বৈদিক সাথে বর্ণনা করা হয়েছে, বলে চতুর্বর্গ চারি পুরুষার্থ, পবর্গ অপবর্গ, কর্ম অর্থ কাম পবর্গ, আর অপবর্গ হচ্ছে মুক্তি। ভাগবত যেটা বলা আছে পঞ্চম পুরুষার্থ প্রেম পুমার্থ মহান শ্রী চৈতন্য মহাপ্রভুর মতমিতম ত্রাদুনা পর, পঞ্চম পুরুষার্থ কৃষ্ণ প্রেমের কথা সেখানে বর্ণনা করা হয়েছে। তো বিদ্যুৎ সাহা বলুন মহারাজ। তাহলে চার পুরুষার্থ আমাদের কাম্য নয়, যারা ভক্তি যুগে যারা অনুসরণ করছে তাদের এটা কাম্য নয়? না, ধন্যবাদ। মহারাজ, ব্রহ্ম এবং ঈশ্বর এই শব্দ দুটোর একটু ব্যাখ্যা করলে ভালো হতো। নির্বিশেষ আর সবিশেষবাদী এই যে এই এই দুটো শব্দ ক্লিয়ার করলে ভালো হতো। আর একটা প্রশ্ন, সেটা প্রভুজি একটা প্রশ্ন করো উত্তর দেবো, আরেকটা প্রশ্ন করবে তো, তুমি দশটা প্রশ্ন একসঙ্গে করবো, আমি তো কলিযুগের মানুষ প্রশ্নই ভুলে যাবো, উত্তরটা দেবো কি করে? তো প্রথম প্রশ্নটা বলো কি, ব্রহ্ম আর ঈশ্বর শব্দের মানে কি, তাই তো? ঈশ্বর মানে, ঈশ্বর মানে নিয়ন্ত্রণ কর্তা, যে নিয়ন্ত্রণ করে তাকে বলে ঈশ্বর নিয়ন্ত্রণ কর্তা। ব্রহ্ম মানে সর্বব্যাপক, যা কিছু সব কিছুকে ব্যাপক রয়েছে সব থেকে, ব্রহ্ম মানে সব থেকে বড় তাকে বলে ব্রহ্ম। ব্রহ্ম বস্তু যে সর্বব্যাপক সব থেকে বড় যার মধ্যে সবকিছু আছে তাকে বলে ব্রহ্ম। ঈশ্বর মানে
যে সবকিছু নিয়ন্ত্রণ করে তাকে বলে ঈশ্বর। তারপরে নির্বিশেষ আর এসব নেই, কিন্তু দিব্য গুণ দিব্য রূপ তার রয়েছে, কিন্তু নির্বিশেষবাদীরা তাদের বলে না তার কিছুই নেই। হ্যাঁ, এসব গুণ বা লক্ষণ এসব কিছুই নেই, সে অনির্দেশ্য, তাকে নির্দেশ করা যাবে না, তাকে বলে নির্বিশেষ। তারপরে আরেকটা কি বলছিল, তিন নম্বর প্রশ্নটা কি, বিদ্যুৎ সাহা? হ্যাঁ, তাহলে পরম ব্রহ্ম এবং পরম পরমেশ্বর এই শব্দ দুটোই তো ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গেই যায়, অন্য কোন দেবদেবী বা কারোর সঙ্গে? পরম ব্রহ্ম কৃষ্ণ, শিব, কালী, দুর্গা, ইন্দ্র, চন্দ্র, বরুণ, এই শব্দটা এদের কাছে ব্যবহার করা যাবে না। তাই অর্জুন বলে দিয়েছে পরম ব্রহ্ম পরম ধামম পবিত্রম পরমম ভবান, আপনি হচ্ছেন পরম ব্রহ্ম, আমি যে শুধু বলছি তা নয়, অসিত দেবল নারদ ঋষয় সর্বে তারাও বলছে, স্বয়ং এব ভবিষ্যন্তি, তুমি স্বয়ং নিজে আমাকে বলছো কৃষ্ণ পরম ব্রহ্ম। আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে মহারাজ। আসলে মহারাজ আমার প্রশ্নটা গুছায় নিতে সমস্যা, কিন্তু রিলেটেড প্রশ্ন ছিল, কিছু মনে করবেন না। রাধা বলো। প্রণাম মহারাজ, ধন্যবাদ। প্রণাম, এই শূন্যবাদী তো ভগবানের প্রবর্তিত, এর পিছনে কি কারণ, মানে উনি শূন্যবাদ প্রবর্তন করলেন কেন, যেটা আমাদের এতটা কনফিউজ করেছে? কে প্রবর্তন করলো শূন্যবাদ? বুদ্ধের, ভগবান বুদ্ধের কথা বললেন, নির্বিশেষ আর শূন্যবাদ, একটি শঙ্করাচার্য আর একটি বুদ্ধ। ভয়ডিজম বা শূন্যবাদ, তিনি তারা শূন্য, শূন্য থেকে সব এসছে, তাদের এই ধারণা, একটা মতবাদ আছে, শূন্য থেকে সবকিছু এসেছে, আবার সবকিছু আবার শূন্যতে লীন হয়ে যায়। উনি কি ভগবানের অবতার ছিলেন? বুদ্ধদেব ভগবানের সত্যাবেশ অবতার ছিলেন, তিনি এসে নাস্তিকবাদ প্রচার করেছেন। আমাদের যে নয়টা দর্শন আছে ভারতে, তার তিনটে নাস্তিক আর আস্তিক, নাস্তিক দর্শন হচ্ছে বৌদ্ধ, জৈন আর চার্বাক, এই তিনজন নাস্তিক। যেহেতু বুদ্ধদেব বেদকে মানছিল না, তাই বেদ না মানিয়া বুদ্ধ হইল নাস্তিক। কিন্তু বেদকে লোকেদের বলে না, বেদকে মানো না, কেন বেদের নাম করে তখন প্রচুর পশু বলি হচ্ছিল, পশু বলিকে বন্ধ করতে তিনি বললেন না, বেদ মানতে হবে না, বেদকে নাম মানলে তো নাস্তিক হয়ে যাবে, তার ফলোয়ারদের নাস্তিক বলা হয়, শূন্যবাদ এরকম একটা কি মতবাদ, আমি সুস্পষ্ট আর বেশি কিছু জানি না, এটুকু জানি ওই ব্যাপারে। ঠিক আছে মহারাজ, প্রণাম মহারাজ। রামচন্দ্র, রামচন্দ্র প্রভু। হরে কৃষ্ণ, প্রণাম মহারাজ। হরে কৃষ্ণ, সাষ্টাঙ্গ প্রণাম মহারাজ। তো আমি মহারাজ একটা অর্থ জানতে চাইছি, ওই যে বাসুদেব স্থিতি, বাসুদেব স্থিতি বলতে আমি ঠিক অর্থটা বুঝতে পারতেছি না মহারাজ। বাসুদেব স্থিতি মানে চিন্ময় স্থিতির কথা বলা হচ্ছে? বাসুদেব স্থিতি মানে নির্গুণ, যে স্তরে কোন গুণের প্রভাব থাকে না তাকে বলে বাসুদেব, নির্গুণ স্তরে। যেরকম বসুদেব থেকে বাসুদেব এসেছেন, বসুদেব, বসুদেব স্তর, বাসুদেব নয় বসুদেব, বসুদেব স্তর মানে ত্রিগুণাতীত বা নির্গুণ স্তরকে বলা আছে বসুদেব স্তর। সেই স্তরে ভগবান নিজেকে প্রকট করে, তাই বসুদেব থেকে তিনি প্রকট হন বলে তাকে বাসুদেব বলা হয়, ভগবান কৃষ্ণকে বাসুদেব বলা হয়। আরো
বাসুদেব সর্বমতি, তিনি সর্বত্র বাসুদেব আছে, পরমাত্মা স্বরূপকে বাসুদেব স্বরূপ বলা হয়। এইভাবে বসুদেব শব্দের অর্থ দেন, বাসুদেব নয় বসুদেব, ঠিক আছে। সত্যম বিশুদ্ধম বসুদেব শব্দিতং, বিশুদ্ধ স্তর তাকে বলে বসুদেব স্তর, যেখান থেকে ভগবান প্রকট। হ্যাঁ মহারাজ, হরে কৃষ্ণ, সাষ্টাঙ্গ প্রণাম মহারাজ। তারপরে বৃন্দেশ গৌর প্রভু, ভুবনেশ গৌর প্রভু বলুন, অনমুট করুন, ক্ষীরোচন্দ্র ক্ষীরোচন্দ্র কোথায় গেল? হরে কৃষ্ণ মহারাজ, আপনার শ্রী চরণ কোটি কোটি প্রণাম। হরে কৃষ্ণ মহারাজ, কুহন্তু মহারাজ। দ্বাপর রে শ্রী ভগবান শ্রীকৃষ্ণ কু সমস্তে দেখি পারুথিলে আর জানি পারুথিলে, সে মানব রূপ ধারণ করথিলে, হেলে কলি যুগরে কাহিকি ভগবান কু সমস্তে দেখি পারুনাহান্তি? কলি যুগ লোকমান এত ডেঞ্জারাস, ভগবান ভয় পছন্দ আসে বে, সব যুগরে ভগবান আসিলে, কিন্তু ভগবান কলি যুগ লোক মানে এত ডেঞ্জারাস কলে ভগবান, কিন্তু মু গলে মতে মানে হইরাণ করিবে, বাবা মুখ উদ্ধার করিপারবেনি। কলি যুগ লোক এত পতিত ভগবান খোঁজলে আঙ্কু উদ্ধার করিবে কোন উপায় আছে? ভগবান দেখলে মোঠ মো নামর মধ্যে বেশি শক্তি আছে, নামর মধ্যে বেশি করুণা রয়েছে, সেই কলি কালে নাম রূপে কৃষ্ণ অবতার, কলি যুগের ভগবান আসিলে সে নাম রূপে আসিলে, ভগবান আসিলে সে ভাগবত রূপে আসিলে, আর ভগবান অর্চা বিগ্রহ জগন্নাথ শ্রী বিগ্রহ দারু ব্রহ্ম রূপে সে আসিলে, এই তিন স্বরূপের ভগবান এই কলিযুগের আসবে। সেইপাই তাঁকর গোটিয়ে নাম হচ্ছে ত্রিযুগ, সত্যতা দ্বাপরে আসতে কলিরে, এই কলিরে সে আসতে চৈতন্য মহাপুর আসলে সে স্বয়ং ভগবান হলে বি ছন্ন অবতার কোহা হচ্ছে, সে অন্তঃকৃষ্ণ বহির গৌর, সে ভগবান রূপে না আসিকি ভক্ত রূপে সে আসলে। এই কলিযুগের ভগবান আসন্তি তাঙ্গ নাম রূপে, ঠিক আছে ক্ষীরোদ প্রভু? আজ্ঞা মহারাজ, ধন্যবাদ মহারাজ। হরে কৃষ্ণ, সবাই অসংখ্য ধন্যবাদ। বৃন্দেশ গৌর, কি প্রশ্ন আছে তোমার? হরে কৃষ্ণ মহারাজ, আমার একটা প্রশ্ন আছে, এটা হইছে মহারাজ, এই মায়াবাদী, মায়াবাদী বলতে আসলে আমরা কিভাবে নিতে পারি? মায়াবাদী কারা? ওই যে যারা ভেগাস্থিত বৈরাগী আছে না, যারা সন্ন্যাসী, তারা কি মায়াবাদী? না রে বাবা, তারা কেন মায়াবাদী? মায়াবাদী মানে কি? যারা বলছে যে নিরাকার ব্রহ্ম মায়ার সংস্পর্শে সাকার হয়েছে তাদেরকে বলেছে মায়াবাদী। এটা একটু আগে বুঝিয়ে বললাম যে মায়াবাদী তার যারা মনে করছে নিরাকার থেকে সাকার হয়েছে তারা মায়াবাদী, এটুকু বুঝো, বুঝতে পারছ? মূলে গোড়াতে সব কিছু নিরাকার, তো মায়ার সংস্পর্শে সাকার সত্যগুণের সংস্পর্শে এসে সে ভগবান, বা কৃষ্ণ রাম বা সত্যগুণের সংস্পর্শে সে ভগবান হয়েছে, এটা ব্রহ্ম বিবর্ত মনে হয় বলা হয়। ব্রহ্ম বিবর্ত, ব্রহ্ম না পরিণামবাদ, পরিণামবাদ এটাকে কিছু বলা হয়, নিরাকার থেকে সাকার সেটাকে মায়াবাদ বলা হয়। মহারাজ, যারা এই মহাপ্রভুর নাম করিয়া মহাপ্রভুর আদর্শ পালন করে না, যারা আমিষ খায় এবং এই শাস্ত্রের বিরুদ্ধে প্রচার করে, এদের কি বলা যায়? তাদের মায়াবাদ নয়, এটা মায়াবাদ নয়, তার কোনো বাদ নেই, পুরো বাদ, তার পুরো বাদ, বুঝতে পারছো? মহাপুরু নাম করে, তার কোনো বাদের অন্তর্ভুক্ত নয়,
महापुरुष शिक्षा द्वारा ग्रहण करा महापुरुष नामे अपकृति करम कर ग्रुपे ग्रुपे पाषंडी ग्रुपे पाषंड पाषंडी बोला जाए ना की बोला जाए तुम खोजे बाहर कर की बोला जाए आलो तो व्यापार तर स्वरूप टा भलो कर बुझ जरा कुकर्म कर रसमय चित्र देवी दासी हरे कृष्ण प्रणाम महाराज महाराज जीवर मध्य जो आत्मा थाके ओटा तो आमरा होच्छे चेतना द्वारा बुझते पारि किन्तु जीवर मध्य जो परमात्मा थाके ओई परमात्मा की बोझार जन्य की एरकम कोनो किभाबे बुझबो जे जीवर मध्य परमात्मा आछे आत्मा थाके जेमन चेतना द्वारा बोझा जाय चेतना द्वारा बुझा जाए परमात्मा के बुझते हले निष्काम कर्म करे आत्मज्ञान पावे आत्मज्ञान करले परे भगवान निजे के प्रकाश करे परमात्मा से बुझते पारबे आर एमने साधारण ज्ञानते साधारण बुद्धिते परमात्मा जे आछे सेटा आमरा बुझते पारी जे रकम आमि जाच्छि फ्लाइट करे আমার হঠাৎ মনে পড়ে গেল আরে টিকিটটা নিয়ে যেতে হবে এটা করতে হবে এগুলো হচ্ছে পরমাত্মার অনুপ্রেরণায় তিনি বলছেন সর্বশেষ অহং দিশানুবিষ্ট মত স্মৃতির জ্ঞান অবহনম তো এইভাবে আমরা প্রেরণা পাচ্ছি সেখান থেকে বুঝতে হবে তো সেই রকম পরমাত্মাকে বুঝতে হলে আরো সূক্ষ্মভাবে বোঝা যাবে এমনি স্থূল ভাবে তাকে বোঝা যাবে না মানে মানে সাধারণ জীবনযাপনের মধ্যে কি করে পরমাত্মা যেরকম চেতনা আছে বলে চেতনা আছে আত্মার লক্ষণ আমরা বুঝতে পারলাম পরমাত্মা কে সেইভাবে বুঝতে হবে যে আমার সমস্ত কার্যকলাপ গুলো নিয়ন্ত্রিত হচ্ছে আমি যা চাইতে তা হচ্ছে না তা মানে আমার উপরে আরেকটা কেউ আছে সে সবকিছু নিয়ন্ত্রণ করছে এইভাবে বুঝতে হবে এই যুক্তিতে বুঝতে হবে হরে কৃষ্ণ এখন আজকের জন্য আমরা গীতামৃত অনুষ্ঠান এখানে বিশ্রাম দিচ্ছি আগামীকালকে আবার সবাই সঙ্গে মিলিত হবে বাঞ্ছা কল্পতরুভস্য